সিলেটের সার্বিক বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। নতুন করে প্লাবিত হয়েছে ৫টি উপজেলার শতাধিক গ্রাম। ডুবে গেছে রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান সহ অসংখ্য স্থাপনা। স্থানীয়রা বলছেন, এক সপ্তাহ ধরে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বৃষ্টিতে ক্রমেই বাড়ছে পানি। সিলেট থেকে শাহ মুজিবুর রহমান যখনের রিপোর্ট, জানাচ্ছেন বিপ্লব রায়। চারিদিকে থই থই পানি, ক্রমেই তলিয়ে যাচ্ছে সিলেট মহানগরী। উপশহর সুভানীঘাট ও মাছিমপুরের বেশিরভাগ এলাকা এখন ২ থেকে ৩ ফুট পানির নিচে। এছাড়া সীমান্তবর্তী জৈন্তাপুর, গোয়াইনঘাট, কানাইঘাট ও কোম্পানিগঞ্জ উপজেলাতেও নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছেন লক্ষাধিক মানুষ। ঠিকমতো রান্নাও খাওয়া নেই অধিকাংশ পরিবারে। হাটবাজারের দোকানপাটে পানি ওঠায় বন্ধ হয়ে গেছে অনেকের ব্যবসা বাণিজ্য। রাস্তার উপর ভেলায় চড়ে জরুরি কাজে ঘর থেকে বের হয়েছেন অনেকে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, সিলেটের কানাইঘাটে সুরমা, জকিগঞ্জে অমলশিদ ও জৈন্তাপুরের সারি নদীর পানি কয়েকটি পয়েন্টে বিপদসীমার অনেক উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। উজানের ঢল অব্যাহত থাকায় পানি বাড়ছেই। তবে দুর্গতদের খাদ্য সহায়তার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক। বৃষ্টির কারণে আকস্মিক বন্যা হয়েছে। আমরা সেখানে প্রত্যেক উপজেলায় আমরা ৫টা উপজেলায় ৭৯ মেট্রিক টন খাদ্যশস্য প্রদান করেছি মাননীয় প্রধানমন্ত্রীর মানব বিতরণ সহায়তা তহবিল থেকে। অবস্থার অবনতি হয়েছে সুনামগঞ্জেও। এ জেলায় অনেক এলাকা বন্যার পানিতে ডুবে গেছে। বন্ধ হয়ে গেছে সড়কে যানবাহন চলাচল। বিপ্লব রায়, ATN বাংলা। সিলেটে বন্যা দুর্গতদের জন্য পর্যাপ্ত ত্রাণ রয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর AK আব্দুল মোমেন। দুপুরে সিলেট নগরীর চালিবন্দর এলাকায় ত্রাণ বিতরণকালে তিনি কথা বলেন। সরকারের পক্ষ থেকে ইতোমধ্যে নগদ ২৫ লাখ টাকা ও ২০০ মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে বলেও জানান তিনি। এ সময় বন্যা দুর্গতদের সরকারের পক্ষ থেকে নগদ অর্থ ও ত্রাণ সহায়তা দেওয়া হবে বলেও জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী ডাক্তার এনামুর রহমান। পরে সিলেটের জৈন্তাপুর ও কানাইঘাট এলাকার বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন দুই মন্ত্রী।